হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সুমি আবার চলে এলাম সুমি কুকি থেকে আপনাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করতে। আর আমার আজকের রেসিপি মুরগি ও বাঁধাকপি দিয়ে স্প্রিং রোল। স্প্রিং রোল আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, তবে এখন যেহেতু শীতকাল আর বাজারে অ্যাভেলেবেল বাঁধাকপি পাওয়া যাচ্ছে, তাই চিন্তা করলাম শীতের দিনে আপনাদের সাথে এই বাঁধাকপির স্প্রিং রোলটি রেসিপিটি শেয়ার করি। আশা করি আপনাদের ভালো লাগবে। আসুন তাহলে দেখে নিই আমার এই রেসিপিটি তৈরি করতে কী কী লাগছে। এখানে আমি একটি মুরগির বুকের মাংস কিমা করে নিয়ে নিয়েছি হাফটি বাঁধাকপি ও একটি গাজর কুচি, কাঁচামরিচ ফালি, পেঁয়াজ কুচি, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং আদা রসুন বাটা, টেস্টিং সল্ট, সয়া সস, লবণ এবং অবশ্যই ভাজার জন্য তেল। এখানে একটি কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটি হালকা নরম হয়ে আসলে এই পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা। দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। আপনারা চাইলে এই দুটি বাদও দিতে পারেন। আমার ফ্যামিলির সবাই যেহেতু একটু ঝাল খেতে পছন্দ করে, তাই আমি এখানে মরিচ এবং হলুদের গুঁড়ো অ্যাড করেছি। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো। এবার একটু ভালো করে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে পর্যায়ে অ্যাড করে দিব কিমা করে রাখা মুরগির মাংসগুলো। মাংসটাকে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এবারে অ্যাড করে দিলাম ফালি করা কাঁচামরিচগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে মাংসটিকে 10 মিনিটের জন্য সিদ্ধ হতে ঢেকে দেব। এবার 10 মিনিট পর ঢাকনা খুলে কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এবারে বাঁধাকপিটা খুব ভালো করে নেড়ে চেড়ে মুরগির মাংসের সাথে মিশিয়ে নেব। এ পর্যায়ে ঢাকনা দেওয়ার দরকার নেই, কারণ ঢাকনা দিয়ে দিলে বাঁধাকপি থেকে পানি উঠে আসবে আর তখন বাঁধাকপিগুলো নরম হয়ে যাবে। তাই ঢাকনা ছাড়া এটিকে নেড়ে চেড়ে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিতে হবে। এবং নামিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম সামান্য পরিমাণ টেস্টিং সল্ট ও গোলমরিচের গুঁড়ো। এবার এটিকে বাঁধাকপির সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরের মিশ্রণটি বাটিতে উঠিয়ে নিলাম। এবার চলে যাব রোল তৈরি করতে। এখানে একটি বাটিতে 2 চামচ ময়দার সাথে সামান্য পানি দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি এবং আমি বাজার থেকে স্প্রিং রোল পেস্টটি কিনে নিয়েছি। এটি আপনারা খুব সহজে যে কোনো কনভেনিয়েন্ট স্টোরে পেয়ে যাবেন অথবা সুপার মার্কেটে। চল্লিশটি শিট থাকে, আমি শিট প্যাকেট থেকে শিটগুলো আলাদা করে নিয়েছি। এবার শিটগুলো থেকে একটি শিট নিয়ে শিটটি বিছিয়ে শিটের উপরে বাঁধাকপি এবং চিকেনের পুরটি দিয়ে দেব। এবার সেই গুলিয়ে নেওয়া বেটার থেকে আঙুলে করে অল্প পরিমাণ বেটার নিয়ে শিটটির 2 পাশে মেখে দেব। এবার শিটটিকে 2 পাশ থেকে ফোল্ড করে নিচ্ছি। এবার শিটটির এই প্রান্ত থেকে ঘুরে ঘুরে রোলের শেপ দিয়ে নেব। রোলটি যেন খুব ভালো করে এঁটে থাকে, এই জন্য আরেকটু বেটার নিয়ে রোলের এই প্রান্তে শেষ প্রান্তে দিয়ে রোলটিকে ভালো করে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে আমার স্প্রিং রোল। এবার আমি একটু সমোচা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সমোচা বা রোল যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে সমোচা এবং রোল দুটি শেপই তৈরি করে নিয়েছি। চাইলে এভাবে সমোচা বা রোলের শেপ দিয়ে
তৈরি করে একটি এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। পরবর্তীতে বাসায় মেহমান বা বিকেলের নাস্তায় শুধু তেলে ভেজে নিলেই হবে। এখানে আমি কিছু সমোসা এবং কিছু রোলের শেপ তৈরি করে নিয়েছি এবং কিছু রোল একটি এয়ারটাইট বক্সে করে রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে। এবার চলে যাব ভাজতে। ভাজার জন্য তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম রোল। খুব অল্প সময়ের মধ্যে এটি খুব মচমচে করে ভেজে নেওয়া যায়। মাত্র 2 থেকে 3 মিনিট সময়ের মধ্যেই ঝটপট ভেজে নিতে পারবেন এই মজাদার স্প্রিং রোলটি। হয়ে গেল আমার ভাজা, এবার উঠিয়ে নেব। হয়ে গেল আমার স্প্রিং রোল। আশা করি শীতের দিনে গরম গরম মজাদার এই স্প্রিং রোলের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। সুবিধার্থে ভিডিও শেষে এই বাঁধাকপি স্প্রিং রোলের উপকরণগুলো আরও একবার দিয়ে দেওয়া হলো। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন যেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা খুব সহজেই পেয়ে যান। আল্লাহ হাফেজ।